আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু বেবি বাইট বিটি। আমার আজকের রেসিপি আফগানি খাজুর। খুব মজার একটা রেসিপি এবং খুবই সিম্পল। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য ভিডিও দেখার সময় নিচের দিকে দেখবেন লাল রঙের সাবস্ক্রাইব লেখা, সেটাতে ক্লিক করবেন। এর পাশে থাকা বেল বাটনটাতেও ক্লিক করবেন, তাহলে আমার সব নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর এটা একদমই ফ্রি। আমি একটা বড় মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এই মিক্সিং বোলের মধ্যে এখন আমি আধা কাপ কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি। দুধটা জাল দেওয়া, আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে কুসুম গরম পানিও দিতে পারবেন। এখন এই দুধের মধ্যে আমি আধা চা চামচ ইস্ট দিচ্ছি। ইস্ট শরীরের জন্য খুবই ভালো, কারণ ইস্ট রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, জিঙ্ক, ফলিক অ্যাসিড, ভিটামিন B6, রিবোফ্লাভিন এসব রয়েছে। এখন ইস্টটাকে আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করেছি, আপনারা নর্মালটাও ব্যবহার করতে পারবেন। এখন এই ইস্টের সাথে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা অন্য কিছুতে ভেঙে নিলে ভালো, যদি মনে হয় যে ডিম নষ্ট হতে পারে সেক্ষেত্রে। আমি এটা ফ্রেশ ডিম ব্যবহার করেছি, সেজন্য এখানেই ভেঙে দিয়েছি। এখন ডিমটাকে ভালো করে ফেটে নিব দুধের সাথে। আপনারা এখানে ইস্টের পরিবর্তে বেকিং পাউডারও ব্যবহার করতে পারবেন যদি ইস্ট না থাকে। এর মধ্যে আমি 1 কাপ ময়দা দিচ্ছি, আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিব এবং এখানে আমি 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে ব্রাউন সুগার ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা চিনিও ব্যবহার করতে পারেন। এখন সব কিছুকে মিশিয়ে নিব, মিশিয়ে একটা ডোয়ের মতো বানাবো। এখানে সব মিলিয়ে আমি 2 কাপ ময়দা ব্যবহার করব, তবে আমি প্রথমে 1 কাপ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, তাহলে হবে যে লাম্পস থাকবে না। এখন মিশানোর পর ডোটা যেহেতু খুব স্টিকি হয়ে গেছে, এখন এর মধ্যে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটার অথবা ঘিও দিতে পারেন। এখন এর মধ্যে আমি আধা কাপ ময়দা দিচ্ছি। ময়দাটা দিয়ে ভালো করে মিশাবো, মিশিয়ে একটা ডো তৈরি করব। এটা ডোটা হবে একটু শক্ত টাইপের, নরম হবে না, সেই জন্য আমি আস্তে আস্তে অল্প অল্প করে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। আমি একটা কাঁচা চামচ দিয়ে করছি, আপনারা চাইলে ডো তৈরি করার জন্য হাত ব্যবহার করতে পারেন, হাতেও তৈরি করতে পারবেন। আমি হাতে একটু মথে নিচ্ছি, খুবই স্টিকি আছে এখনও, এর জন্য আমি আরও আধা কাপ ময়দা দিব এখানে। সব মিলিয়ে এখানে 2 কাপ ময়দা লাগবে। এখন মথে একটা ডো বানাবো। ডোটা হয়ে গেছে, এরকম হবে, মিডিয়াম সফট টাইপের, মিডিয়াম হার্ড। এখন এই ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিব, একটু ফুলার জন্য, ইস্ট অ্যাক্টিভেট হওয়ার জন্য। এখানে 10 মিনিট পর দেখে নিচ্ছি ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি আরেকটু মথে নিব এটাকে, 2-3 মিনিট মথে নিলে হবে। মথে একটু সফট বানিয়ে নিব, স্মুথ বানিয়ে নিব ডোটা। মথার পর ডোটা একটু স্মুথ হয়ে গেলে এখন এটাকে আমি ছোট ছোট অংশে ভাগ করে নিব, এরকম করে নিচ্ছি। এখন আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির উপরে দিয়ে আমি একটা শেপ তৈরি করব। জাস্ট এই ছাঁকনির যে টেক্সচারটা আছে সেটা যাতে পিঠার মধ্যে আসে, সেজন্য এই সিস্টেমটা করা। এখন অল্প পরিমাণ নিয়ে এইভাবে ছাঁকনির উপরে মাছ বরাবর দিয়ে প্রেশার দিয়ে একটু স্প্রেড করে দিব, রুটির মতো দিয়ে এইভাবে একটু প্রেস করে করে এটাকে তুলে নিব, অনেকটা ঝিনুক পিঠার মতো। এভাবে তুলে নিলে ছাঁকনির যেই টেক্সচারটা আছে সেটা এখানে তৈরি হয়ে যাবে। এভাবে 2 পাশটা একটু চেপে দিলে যাতে ভাজার সময় খুলে না যায় পুরোপুরি, সেই জন্য এরকম করে দিতে হবে। সবগুলো আমি এভাবে বানিয়ে নিব। আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন, এইরকম ছাঁকনি না থাকলে প্লাস্টিকের ঝুড়িও এখানে ব্যবহার করতে পারেন। এখন ভেজে নিব। ভাজার জন্য তেল গরম করে নিয়েছি, ডুবো তেলে ভাজতে হবে, আর তেলটা একদমই গরম থাকবে, চুলাটা মিডিয়াম হাই হিটে থাকবে। এর মধ্যে আমি সবগুলো পিঠা দিয়ে পিঠাগুলো ভেজে নিব। খুব সাবধানে দিতে হবে, নইলে দেখা যাবে যে গরম তেল হাতে ছিটে আসতে পারে, ছিটে হাত পুড়ে যেতে পারে। সেজন্য যখন মোটামুটি হালকা ভাজা হবে তখন একটু উল্টে দিতে হবে, অনেক ফুলে যায়, দেখতে বেশ ভালো লাগে। ভাজতে ভাজতে বাদামি হয়ে যাবে, একদম যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে গাঢ়, তখন এটাকে নামিয়ে নিতে হবে।
কারণ একদম গাঢ় করা যাবে না, কারণ ভাজা যে কোনো কিছু নামিয়ে রাখার সময় ঠান্ডা হতে হতে আরেকটু গাঢ় হয়ে যায় সেজন্য। এখন সার্ভ করার জন্য আমি নিয়ে নিয়েছি। আমি একটা ভেঙে দেখাবো আপনাদেরকে। উপরটা এরকম হয়েছে এবং নিচের অংশটা এরকম হচ্ছে, অনেকটা কড়ির মতো, ঝিনুকের মতো দেখতে অনেকটা নিচের অংশটা। একটা ভেঙে দেখাবো। এরকম খুবই সফট হয়েছে ভিতরের অংশটা, বাইরের দিকে ক্রিস্পি, ভেতরে সফট। বাচ্চারা খেতে পারবে অনায়াসে, বড়রা তো খেতে পারবেই। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার সাথে আমার রেসিপিটি শেয়ার করবেন, একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।